বাচ্চাদের শুকনো কাশি প্রচুর পরিমাণে কাশছে, কাশতে কাশতে দম নিতেও কষ্ট হয়ে যাচ্ছে, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়। এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার, কলকাতায়। চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন দর্শক বন্ধু যারা এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালী মাজার। মাজারের গা দিয়ে বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত, অর্থাৎ মৌলালী মাজার এবং ইন্টারলেক সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমরা সোমবার থেকে শনিবার অবধি কাজ করি, সকাল 11টা থেকে 8টা পর্যন্ত। কিন্তু অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা খুবই প্রযোজ্য। অগ্রিম অ্যাপয়েন্টমেন্টের জন্য 500 টাকা নন রিফান্ডেবল পে করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বা আরো তথ্য জানার জন্য নিচে দেওয়া নাম্বার 7278034776। বাচ্চাদের দেখবেন অনেক সময় শুকনো কাশি কুকু কুকু করে প্রচুর কাশতে থাকে, একদম দমই ছাড়ে না। সেই কাশতে কাশতে চোখ মুখ লাল হয়ে যায়, বুকে চাপ ধরে, দমের কষ্ট অবধি হয়ে যায়। আর কিছু কিছু বাচ্চা আছে তাদের নাক দিয়ে জল ঝরে, বুকে কফ ধরে, আর কাশিটা লেগেই আছে। এই সমস্ত কিছু, এই যে কাশির বিষয়টা, এই কাশির বিষয়ের প্রবলেম ক্রিয়েটার হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট থেকে। এনভায়রনমেন্ট, আমাদের আবহাওয়ায় এতগুলো পলিউটেন্টস আর পলেন্স আছে, এতগুলো অ্যালার্জেন্স আছে, যেগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে যে অ্যালার্জিক বাচ্চা আছে তাদের মধ্যে এই কাশির প্রবণতা তুলে আনে। দমের নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাসের সাথে অ্যালার্জেন গুলো প্রবেশ করছে। বিছানায় শুতে যাচ্ছে, শুতে গেলে বিছানার মধ্যে যে হাউস ডাস্ট মাইট আছে, সেই হাউস ডাস্ট মাইট নিয়ে আক্রান্ত হচ্ছে এবং অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হয়ে কাশি চালু হয়ে যাচ্ছে। কফ সিরাপ, কিছু অ্যান্টিবায়োটিক্স এগুলো দিলে কমে যায়, আবার চালু হয়। এই কন্টিনিউয়াস ভিসিয়াস সাইকেলটা লেগেই আছে। এর থেকে বেরোনোর জন্য আমাদের খুঁজে বার করতে হবে কিসের থেকে হচ্ছে এবং কেন হচ্ছে। যার জন্য আমাদের করতে হবে মডিফাইড স্কিন প্রিক টেস্ট। যেটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট বলা হচ্ছে, এটা চামড়ার উপরে বিভিন্ন টাইপের অ্যালার্জেন রেখে তাকে স্কিনের সাথে ইন্টারাক্ট করাতে হয়। এই ইন্টারাকশনের এগেনস্টে একটা ভিল টাইপের, এরিথেমাটাস ভিল টাইপের একটা রিঅ্যাক্টিভিটি আমরা চোখে দেখতে পারি। তা দিয়েই আমরা অনুভব করি যে এই জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে, আর সেই ভিলের পরিমাণটা কত আছে সেটা দিয়ে আমরা ক্যালকুলেট করতে পারি যে কত পরিমাণে এই স্পেসিফিক অ্যালার্জেনটা অ্যালার্জি করছে। আমাদের এখানে ওই মডিফাইড স্কিন প্রিক টেস্টে 144 ধরনের অ্যালার্জেনের পরীক্ষা করা হয়। এই 144 ধরনের এই অ্যালার্জেন পরীক্ষার চার্জেস আমাদের এখানে 2500 টাকা আছে এবং কনসালটেশন ফি আমাদের 1000 টাকা আছে। এই যখনই আমরা চিনতে পারলাম যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তখনই আমরা তার বিরুদ্ধে স্পেসিফিক ইমিউনিটি বিল্ড আপ করার জন্য ইমিউনোথেরাপি ভ্যাকসিনের জন্য এগিয়ে যাব। এই ইমিউনোথেরাপি ভ্যাকসিন যেটা আছে, এটা মডিফাইড স্কিন প্রিক টেস্টের বেসিসেই তৈরি করা হয়। এবার ভ্যাকসিনের নাম শুনে অনেকেই প্যানিক করে যান। ভ্যাকসিন, এটা এই যে ভ্যাকসিনটা আছে ইমিউনোথেরাপি যেটা আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে স্লিট ভ্যাকসিন। স্লিট ভ্যাকসিন মানে হলো সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন, জিভের তলায় ড্রপ খাওয়ার ভ্যাকসিন। এই জিভের তলায় ড্রপ খাওয়া ভ্যাকসিন দেওয়া হয়, এতে কোনো ইনজেকশন আর এইসবের যাতায়াতের কোনো বিষয় নয়। 1 বছরের পুরো কোর্স আমরা তৈরি করে আপনাকে দিয়ে দিই, আর আপনারা সেটা বাড়িতেই নিজেই ব্যবহার করতে পারবেন। এই 1 বছরের ইমিউনোথেরাপি ভ্যাকসিনের কোর্সের কস্ট হয় 8000 টাকা এবং এই ভ্যাকসিন স্টার্ট হওয়ার 2-3 মাস পর থেকে এর উপযোগিতা বা কার্যকারিতাটা আমরা বুঝতে পারি। 1 বছরের ট্রিটমেন্ট কোর্স কমপ্লিট হলে আরো সাজেস্টিভ আছে 3 থেকে 5 বছর অবধি বুস্টার ভ্যাকসিন নেওয়া, যাতে লাইফ লং এর জন্য এই উপসর্গ থেকে আমরা নিরাময় পেতে পারি। এই রকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776
347776 যোগাযোগ করে অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা চলে আসতে পারেন। আমরা অবস্থিত মৌলালিতে, শিয়ালদহ স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালি মসজিদ এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে। আর আমরা সোমবার থেকে শনিবার অবধি কাজ করি, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত, কিন্তু অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা খুবই প্রযোজ্য। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার, কলকাতার পক্ষ থেকে।